হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ভিডিও ক্রিয়েটর মানে আমার মতো যারা ইউটিউব বা ফেসবুকে আপনারা যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, ইউটিউব বা ফেসবুকে যারা ভিডিও বানান, তারা মানে ভিডিও বানানোর সময় তাদের অনেক সমস্যা হয়। যেমন কি বলেন তো, তাদের ব্যাকগ্রাউন্ড যে নয়েজ, মানে আমি যে আপনাদের সঙ্গে কথা বলছি, এর ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন না। ব্যাকগ্রাউন্ডে প্রচুর আওয়াজ হচ্ছে, ফ্যানের এই হাবিজাবি প্রচুর আওয়াজ হচ্ছে, সেই আওয়াজগুলো কিন্তু আপনারা পাচ্ছেন না। কিন্তু অনেক সময় কি হয়, অনেক সময় কি বেশিরভাগ ভিডিওতে কিন্তু আওয়াজ থাকে। আমরা কিন্তু এই আওয়াজগুলো মানে আপনারা নয়েজগুলো ক্যান্সেল করি, মানে এই নয়েজগুলোকে আমরা ক্লিয়ার করি, তারপরে আপনাদের সামনে এই ভিডিওগুলো নিয়ে আসি। কিন্তু বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমরা যারা এই ভিডিওর আওয়াজগুলো ক্লিয়ার করি কিভাবে করি, এবং আপনারা কিভাবে করবেন। আপনারা যারা নতুন ক্রিয়েটার তারা ভাবছেন হয়তো আমি ব্লগিং ভিডিও বানাচ্ছি বা আমি একটা টেকনিক্যাল কোনো ভিডিও বানাচ্ছি, কিন্তু এদের যে আওয়াজগুলোর পাশে এই গাড়ি ঘোড়া হাবিজাবির যে আওয়াজগুলো, এই আওয়াজগুলো কিভাবে ক্যান্সেল করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটার মেন টপিকই হচ্ছে এটা, যে আপনি আপনার ভিডিওর মধ্যে যে নয়েজ বা ভিডিওর যে কোয়ালিটি, সেই কোয়ালিটি কিভাবে বাড়াবেন এবং ভিডিওর যে নয়েজ, সেই নয়েজগুলো কিভাবে দূর করবেন। তো চলুন, ভিডিওটি খুব নলেজেবল এবং ইনফরমেটিভ হতে চলেছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আর এই ভিডিওটি দেখার পরে আমাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো, কোনো রকম কোনো ভালো লাগলো কিনা, ভিডিওটি নলেজেবল এবং ইনফরমেটিভ লাগলো কি না। কারণ আমি কিভাবে আমার ভিডিওগুলোকে নয়েজ ক্যান্সেল করি, মানে ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো কিভাবে ক্যান্সেল করি, এই ভিডিওতে আমি সমস্ত কিছু ডিটেলসে বলবো। এবং খুব ইজি কিছু পদ্ধতি আছে যেটা আমি আমার ডেস্কটপ বা কম্পিউটারের মধ্যে করি, সেই ইজি পদ্ধতিগুলো নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আর বন্ধুরা, আপনাদের একটা ছোট্ট নলেজ দিই, এই যে ভিডিওতে আমি আপনাদের নয়েজ ক্যান্সেল করে দেখাবো, এটা হচ্ছে আমি কম্পিউটারে করে দেখাবো, যেটা আমি কম্পিউটারে সচরাচর করি, কারণ আমি ল্যাপটপে বা কম্পিউটারে আমি ইউজ করি। তো যেভাবে করি সেটা আমি আপনাদের দেখাবো, যে আমি কিভাবে করি, আপনারাও যাদের কম্পিউটার আছে তারাও করতে পারবেন। কিন্তু বন্ধুরা, যাদের কম্পিউটার নেই তারা কিভাবে করবেন সেই বিষয় নিয়ে জানতে চান, যারা মোবাইল দিয়ে কাজ করেন শুধুমাত্র, তারা কিভাবে করবেন সেটা নিয়ে অবশ্যই নিচে কমেন্ট করবেন। আর বেশি বেশি যদি আমি কমেন্ট পাই তাহলে কিন্তু আমি সেই বিষয় নিয়ে ভিডিও আনবো। আর আজকের টপিকটা একটু হাটকে, একটু আলাদা রকমের। তো চলুন ভিডিওর মেন টপিকে চলে যাই এবং বক বক বন্ধ করে একদম চলে যাই আমি আমার কম্পিউটার স্ক্রিনে, এবং আপনাদের দেখাই। অলরেডি তো আমি কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি এবং দেখাই যে কিভাবে আমরা ভিডিওগুলোকে এডিট করব। তো বন্ধুরা, এখানে আমার ডিসপ্লের উপরে আপনারা অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন। এর মধ্যে কিন্তু একটা অ্যাপ্লিকেশন আমরা ইউজ করি, সেই অ্যাপ্লিকেশনটা একদমই ফ্রি অ্যাপ্লিকেশন হবে, আপনারা কম্পিউটারে একদমই ফ্রিতে ইউজ করতে পারবেন। যারা ইউটিউবাররা আছেন তারা বেশিরভাগই কিন্তু এই অ্যাপ্লিকেশনটি ইউজ করে, বা এবং যারা অনেকটা হাই লেভেলে চলে যায় তারা কিন্তু অ্যাডোবির বিভিন্ন সফটওয়্যারগুলো হয় সেগুলো ইউজ করেন। কিন্তু আমি একদমই বেসিক এবং একদমই সোজা পদ্ধতিগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন, আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি এবং আমি এখানে আপনাদের দেখাবো যে কিভাবে আমরা করব, মানে কি জিনিস, মানে কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা আমাদের অডিওটাকে এডিট করব। তো প্রথমে আমরা চলে যাই আমাদের ক্রোম ব্রাউজারে গেলে আমরা এখানে সার্চ করব অডাসিটি। তো দেখতে পাচ্ছেন এখানে অডাসিটি সার্চ করে নেব, এবং অডাসিটি সার্চ করার পরে আপনারা এই ধরনের একটা লোগো পাবেন, যেটা আপনারা ডিসপ্লের উপরে এখনো দেখতে পাচ্ছেন। তো এই লোগো বালা একটা অ্যাপ্লিকেশন আপনারা কিন্তু পাবেন, এবং এই অ্যাপ্লিকেশনটা আপনারা অডাসিটির অরিজিনাল যে ওয়েবসাইট সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পেরে যাবেন। অডাসিটি অরিজিনাল ওয়েবসাইটে আমরা চলে গেলাম, এবং এই হচ্ছে অডাসিটি অরিজিনাল ওয়েবসাইট। এবং এই ওয়েবসাইট আপনারা ভিজিট করবেন। আপনারা এখানে দেওয়াই আছে, দেখেন উইন্ডোজ 7 থেকে উইন্ডোজ 11 পর্যন্ত এখানে দেওয়া আছে। ম্যাকের জন্য অ্যাভেলেবেল আছে অ্যান্ড লিনাক্সের জন্য অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যে অপারেটিং সিস্টেম আপনারা ইউজ করেন সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা এটা সিম্পল ইনস্টল করে নেবেন। বন্ধুরা, এই যে অ্যাপ্লিকেশনটা, এটা কিন্তু কোনো রকম পেড অ্যাপ্লিকেশন না, একদমই ফ্রি একটা অ্যাপ্লিকেশন। আপনারা যে কোনো সময় একদম ইজিলি ইউজ করতে পারেন। এবং আমি আপনাদের দেখাবো যে কত সুন্দর বেসিক জিনিসটা, একদম সিম্পল একদম স্টেপগুলো আছে যা একদম ক্লিয়ারলি ভাবে আপনারা করতে পারেন। তো এই অ্যাপ্লিকেশনটার জন্য কোনো আপনাদের ক্র্যাক ভার্সন বা কিছু এরকম সার্চ করতে হবে না, আপনারা একদম নর্মালি ইউজ করতে পারবেন। অডাসিটি একদম ফ্রি অফ কস্ট আপনারা ইউজ করতে পারবেন, একদম সুন্দর একটা সফটওয়্যার। তো আমাদের দেখেন আমাদের ইনস্টল করা আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অডাসিটি নাম। তো আমরা এটা সিম্পলি আমরা ইনস্টল করে নেব আমাদের পিসিতে। সো ইনস্টল করার পর আমরা ওপেন করে নেব। ওপেন করার পরে এই যে আপনারা ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, ঠিক এরকমই ইন্টারফেস আপনারা কিন্তু দেখতে পাবেন আপনাদের কম্পিউটারে।
তো এরকমই ইন্টারফেস আসবে, এইখানেই সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে। এবার এই ইন্টারফেসটা আমি যেদিন নতুন ওপেন করেছিলাম সেটা কিন্তু আমার কাছে কিন্তু একদমই ইউনিক মনে হয়েছিল। তো আপনাদের কাছেও যারা নতুন ওপেন করবেন একদমই ইউনিক মনে হবে, কারণ যারা সচরাচর এগুলো করেননি, যেরকম আমি কোনোদিন আমি অডিও এডিট করিনি, ভিডিও অতটা এডিট করিনি, ভিডিওটাও এডিট করা শিখেছি আপনাদের ইউটিউবের কাছ থেকেই শিখেছি, ইউটিউবের মধ্যেই শিখেছি। আমি কিন্তু সব জানতা নই, এটা আমি আগেই থেকে বলেছি। তো আমি ইউটিউবে শিখেছি, ইউটিউব থেকে শিখে আপনাদের আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি যত আমার সাবস্ক্রাইবারদের। ওকে, এবার আপনাদের বলবো যে আমরা কিভাবে অডিও এডিট করব। তো এই যে ধরুন এই যে অডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অডিওটা আমরা একবার প্লে করি। ওকে, প্লে করলে আমরা বুঝতে পারবো এই অডিওটাতে আমরা কি বলেছি। ব্যাস এইখানে আপনারা শুনতে পাচ্ছেন আশা করি কম এবং কতটা নয়েজ আছে। এমনিতে আমার একটা ভালো মাইক আছে, তো সেই জন্য অডিও মানে ইয়েটা কম আসে নয়েজটা, কিন্তু তাও অনেকটা নয়েজ থেকে যায়। কিন্তু তো সেই নয়েজটাকে ক্যান্সেল করি কিন্তু আমি এই অডাসিটিতে। তো এখানে আমরা এটাকে ক্লিয়ার করে দেবো এবং আমরা কি করে নেবো, এই অডাসিটির মধ্যে আমাদের এই ইয়েটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবো, মানে এখান থেকে আমরা ড্র্যাগ করে ড্রপ করব, বা আমরা এখান থেকে ফাইল ওপেনিং করেও করতে পারি। এখানে বিভিন্ন দাগ আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড সুন্দর কারসারগুলো উপরে গেছে নিচে গেছে। তো এইটুকু এই জায়গাগুলো আপনাদের একটু বুঝতে হবে। কেন আমি এটা আপনাদের ডিটেলসে বলছি, এখানে কিন্তু ভিডিও রেকর্ড অডিও রেকর্ড যখন করছিলাম, সেই অডিও রেকর্ডও কিন্তু একটা ফ্যাক্ট। যেহেতু ভিডিও অ্যান্ড অডিওরটা আলাদা আলাদা রেকর্ড করি, সেই জন্য এই বিষয়টা আপনারা যারা একসাথে করেন তাদের কোনো ব্যাপার নয়, তারা আপনার ভিডিওর যে অডিওটাকে এক্সপোর্ট করে নেবেন অডিও শুধুমাত্র, তারপরে এডিট করে আবার জয়েন করে দেবেন। ওকে, তাহলে তো কোনো সমস্যাই হবে না। আর এখানে আমি অডিওটা যেহেতু আলাদা করি তার জন্য আমি এইরকম দেখিয়েছি। তো সবসময় ভিডিও আমি ধরে নিচ্ছি আপনারা অডিও ভিডিও একসঙ্গে মানে একই ক্যামেরার মাধ্যমে করেন ধরে নিচ্ছি। তো আপনারা কীভাবে ভিডিওটা রেকর্ড করবেন, ভিডিওটা রেকর্ড স্টার্ট করার সময় স্টার্ট করলেন এবং 10 মিনিট নয় 10 সেকেন্ড বা 15-20 সেকেন্ড মতো আপনি চুপচাপ থাকবেন। আপনি আপনার ব্যাকগ্রাউন্ডে যে নয়েজগুলো আসবে সেই নয়েজগুলোকে আসতে দেবেন। ওকে, এইরকম দেখেন আমি এখানে কিন্তু চুপচাপ আছি, যে প্রথম থেকে স্টার্ট আমি এখানে প্লে করলে বুঝতে পারবেন এখান থেকে একদমই চুপ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে একটা তালি দিয়েছি। তালি দেওয়ার পরে আমি কিন্তু এখান থেকে দেখবেন আবার কথা স্টার্ট হয়ে যায়। সো এই যে তালিটা দিয়েছি এটা হচ্ছে আমি আমার ভিডিও অ্যান্ড অডিওর মার্জ করার জন্য দিয়েছি। এটা পরবর্তী অন্য আলাদা ব্যাপার, যেটা আমি আগেই বললাম যে অডিও আর ভিডিও যখন আলাদা আলাদা রেকর্ড হয়, যেরকম সব ইন্ডাস্ট্রিতেই হয় অডিও ভিডিও আলাদা রেকর্ড, তো ওই রকম তখন মার্চ করতে এটা খুব এফেক্টিভ হয়। সো এইখানে আপনারা কি আমি ধরে নিলাম যে আপনারা একসঙ্গে করছেন, তো এটা আপনার অডিও ফাইল। এবার অডিও ফাইলটাকে আপনি যখন করবেন আপনার নয়েজ ক্যান্সেল করবেন, কীভাবে করবেন? সো আপনাদের এখানে নয়েজ ক্যান্সেল করার জন্য সিম্পল কিছু পদ্ধতি আছে। যেরকম আমি প্রথমে আপনাদের বললাম যে 10 সেকেন্ড আপনাকে চুপ থাকতে হবে। 10 সেকেন্ড চুপ থাকলে কি হবে, আপনার এখানে যত নয়েজ আসে সেই নয়েজটা আপনার এখানে চলে আসবে। বা আপনার ভিডিওর মধ্যে আপনি যখন চুপ থাকবেন কোনো জায়গায়, ধরে নিন আমি এখানে কথা বলতে বলতে এখানে চুপ হয়ে গেছি, এখানে তো আমার ভিডিওর নয়েজ আসবে, তাই না? ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যাওয়া সেই নয়েজ আসবে। তো হয় এইগুলো জায়গায় বা ভিডিওর শুরুতেই আপনি কিন্তু নয়েজটাকে আগে ক্যাপচার করে নেবেন, যাতে কম্পিউটারকে বুঝতে দেবেন যে মানে সফটওয়্যারটাকে বুঝতে দেবেন যে এইগুলোই আমার ভিডিওর নয়েজ। ধরে নিন এইটুকু জায়গায় অনেক নয়েজ আছে, বা আমারটায় হালকা আছে আপনাদেরটা বেশি থাকবে, এইটুকু আপনার জায়গায় আপনি রাইট ক্লিক করে এটাকে সিলেক্ট করে নেবেন। একদম সিলেক্ট করে হয়ে গেল আমার তালি দেওয়ার আগে, মানে তালির আওয়াজটা তো আমি ফিজিক্যালি দিয়েছি, এটা নয়েজ নয় ধরে নিন। তো এটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আমি কি করব, এখানে আপনাদের ইফেক্টে চলে যাব। ইফেক্টে গিয়েই আসল খেলাটা এখানে খেলতে হবে। এখানে নিচে চলে আসবো, এখানে দেখবেন অপশান আছে নয়েজ রিডাকশন বলে একটা অপশান আছে। নয়েজ রিডাকশানে ক্লিক করব অ্যান্ড নয়েজ রিডাকশানে ক্লিক করবো, এইখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এই জায়গাগুলো আপনারা একটু কম বেশি করে আপনার নয়েজ হিসাবে আপনি অ্যাডজাস্ট করতে পারেন। যেহেতু আমার ভিডিওতে একদমই নয়েজ কম আসে, তার জন্য আমি কিন্তু কোনো এগুলোতে হাত দেবো না। যতটা ব্যাকগ্রাউন্ড নয়েজ আছে সেটুকু আমি ক্লিয়ার করার জন্য এখানে আমি কিচ্ছুই হাত দেবো না। আপনারা টেস্ট করতে পারেন, আপনারা শুনে এখানে প্রিভিউ দেখতে পারবেন কীভাবে নয়েজ মানে কতটা ক্যান্সেল হলো না করলো, এখান থেকে প্রিভিউ দেখতে পারবেন। সো এখানে আপনারা যখন নয়েজ ক্যান্সেল হয়ে গেল, মানে এখানে সিলেক্ট করে এখানে নয়েজ ইফেক্টে আসার পর আপনি
এটাকে গেট নয়েজ ইফেক্ট প্রোফাইলে ক্লিক করবেন। মানে আপনি সফটওয়্যারটাকে বললেন, আপনি বুঝিয়ে দিলেন সফটওয়্যারটাকে যে এইটুকুর মধ্যে আমার যা আওয়াজ টাওয়াজ এসছে এরকম ধরনের আওয়াজই আছে এর ভিতরে, এই ভিডিওর ভিতরে, মানে এই ধরনের আওয়াজগুলোই আমার নয়েজ। মানে সফটওয়্যার বুঝে গেল, সফটওয়্যারকে আপনি বলে দিলেন। এবার আপনাকে কি করতে হবে, আপনার পুরো ভিডিওটাকে সিলেক্ট করতে হবে। কন্ট্রোল চিপে অল চিপলে পুরো ভিডিও সিলেক্ট হয়ে গেলো, বা এরকম স্ক্রল করে পুরো ভিডিও সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করার পরে আপনি আবার ইফেক্টে যান। ইফেক্টে যাওয়ার পরে আপনি আবার কি করবেন, এখানে আবার চলে যাবেন নয়েজ রিডাকশনে। রিডাকশনে যাওয়ার পরে এবার দেখবেন এখানে নয়েজ প্রোফাইল যেহেতু আগেই দিয়ে দিয়েছেন, সফটওয়্যার কিন্তু এবার বুঝে গেছে যে কতটুকু কি করলে এবার নয়েজ চলে যাবে। এবার আপনি কি করবেন, সিম্পলি এখানে ওকে ক্লিক করে দেবেন। প্রথমে যেটা বললাম প্রোফাইলে করতে হবে গেট নয়েজ প্রোফাইল, তারপরে আপনি কিন্তু এখানে নয়েজ ক্লিয়ার করে দেবেন। ক্লিন করার পরে দেখবেন আপনি এই কারসারগুলো অনেক ছোট ছোট হয়ে যাবে। কেমন, আপনি দেখুন, এই দেখুন অনেক ছোট হয়ে গেছে এবং অনেকটা পাতলা হয়ে গেছে। তো এইরকমই কিন্তু আপনার একটা নয়েজ, এবং কিন্তু আমি আপনাদের প্লে করে শোনাই, এখানে কিন্তু অনেক নয়েজ ক্লিন হয়ে গেছে। আপনারা হয়তো বা বুঝতে পারছেন, আশা করি এখানে বুঝতে পারছেন কতটা নয়েজ ক্লিয়ার হলো। এবার ধরে নিন আপনার কোনো মতে ভুল হলো, আপনি আবার যদি কন্ট্রোল জেড করেন, দেখেন আবার নয়েজগুলো কিন্তু চলে আসবে। তো দেখেন এখানে নয়েজগুলো আসলো। এবার আপনি কি করতে পারেন, ধরে নিন আপনি প্রথমে করতে ভুলে গেছেন, ভিডিওর শুরুতে আপনি এই চুপ করে থাকতে ভুলে গেছেন। তো আপনি ভিডিওর এই মানে অডিওটার মধ্যে আপনি একটু খুঁজুন, মোটামুটি 10 সেকেন্ড, 8 থেকে 10 সেকেন্ড মতো যেখানে চুপ থেকেছেন সেই জায়গাটা আপনি ক্লিন এখানে ধরার চেষ্টা করুন। তো এইখান থেকে আপনি সিলেক্ট করুন, এখান থেকে সিলেক্ট করে এই জায়গাটা আপনি ধরে নিন। এখানে ধরে নেওয়ার পরে আপনি কি করবেন, এটাকে ক্লিক করবেন ইফেক্টে ক্লিক করার পরে নয়েজ রিডাকশন এখানে ক্লিক করবেন। নয়েজ রিডাকশনে ক্লিক করার পরে এখানে নয়েজ, আবার সেই গেট নয়েজ প্রোফাইলে ক্লিক করার পর যেখানে নয়েজ প্রোফাইল অ্যাড হয়ে গেল, তারপরে আপনি এখানে কন্ট্রোল অল চিপে এটাকে সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করার পরে ইফেক্ট আবার ক্লিক করবেন। ইফেক্ট ক্লিক করার পরে সেম আবার নয়েজ রিডাকশন, এবার ওকে ক্লিক করলেই আবার আপনার এখানে প্রসেসিং হবে কিছু সময়। একদম লাইট অ্যাপ্লিকেশন আছে, খুব বেশি সময় নেয় না, একদম কম সময়ের মধ্যে আপনার হয়ে যায়। এটা করার পরে দেখুন আমার নয়েজ কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে গেছে বা যাবে। দেখুন অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। আপনি যদি কন্ট্রোল জেড করি, দেখবেন আবার নয়েজগুলো চলে আসবে। এই জায়গাটা ফলো করবেন, দেখবেন নয়েজ চলে আসবে। দেখুন নয়েজ চলে আসলো। তো এইভাবে কিন্তু আপনি নয়েজ ক্লিয়ার করবেন, এবং শোনার পরে আপনি কিন্তু অনেকটা বুঝতে পারবেন যে কীভাবে কতটা নয়েজ ক্লিয়ার হয়েছে এবং কতটা হয়নি। তো এবার আসি লাস্ট পর্যায়ে যে আপনি কীভাবে এটাকে এক্সপোর্ট করবেন। তো ফাইলে যাবেন, ফাইলে যাওয়ার পরে এক্সপোর্ট বলে অপশান আছে। এক্সপোর্ট অ্যাজ MP3, WAV, আপনার বেসিক্যালি আপনার MP3 লাগবে। তো এখানে এক্সপোর্ট MP3 করবেন, এবং যে কোনো ফাইলে আপনি এক্সপোর্ট করা দরকার এখানে সেভ করে দেবেন। তো সেভ করতে গেলে খুবই কম সময় লাগবে, মোটামুটি 2 থেকে 3 সেকেন্ড, বা খুব জোর হলে 10 সেকেন্ড সময় লাগবে। আপনার বড় অডিও হলে একটু বেশি সময় লাগতে পারে, 1 মিনিট, কিন্তু খুব তাড়াতাড়ি কাজ হয়। যে কোনো কম্পিউটারের সাপোর্ট নেয়, যে কোনো কম্পিউটারে এটা করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে বন্ধুরা কীভাবে এই নয়েজগুলো ক্যান্সেল করা হয়, কীভাবে আমি করি, কীভাবে আপনারা করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি লাইক করে আমাকে অবশ্যই উৎসাহিত করবেন, এবং নেক্সট ভিডিও কী বিষয় নিয়ে আপনারা জানতে চান তো আমাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আপনারা যদি এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, চলো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে টিপে অল করে দিন। আর বন্ধুরা এই ভিডিওটি একটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন, কারণ এই ভিডিওটিও অনেকটা রিচ পাওয়া দরকার আছে। কারণ এই ভিডিওটিতেও অনেকটা রিচ দরকার আছে, কারণ অনেকে জানে না এইভাবে কীভাবে অডিও এডিট করা হয়, কীভাবে এই ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো ক্লিয়ার করা হয়। তো আশা করি এটা খুব নলেজেবল ইনফরমেটিভ লেগেছে। তো বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।